সালামু আলাইকুম। জাফরি ট্রেডার্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাহিদুল আদিন মজুমদার আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন জাফরি ট্রেডার্স 1957 সাল থেকে বিগত 65টিরও বেশি বছর যাবত বাংলাদেশের 64টি জেলায় প্রায় 2500 দোকানদারের কাছে প্রতিনিয়ত আমাদের যে 4500 প্রোডাক্ট আছে সেগুলো প্রতিনিয়ত সরবরাহ করে যাচ্ছি। আজকে আমরা এসেছি আমাদের পিপিআর পাইপ ওয়েল্ডিং মেশিনগুলো নিয়ে। পিপিআর পাইপ ওয়েল্ডিং মেশিনগুলো আপনারা জানেন যে পিভিসি, আমাদের যে পিভিসি পাইপ আছে সেই পাইপের জয়েন্টিংয়ের কাজে এই ওয়েল্ডিং মেশিনগুলো ব্যবহার হয়ে থাকে। তো এখানে আমার কাছে দুটি মডেলের মেশিন আছে। আজকে আমরা এই দুটি মডেলের মেশিনই আনবক্সিং করবো এবং দেখবো মেশিনের সাথে কোম্পানি কর্তৃক কি কি অ্যাক্সেসরিজ প্রদান করা হয়েছে এবং আপনাকে জানাবো যে আপনি বাজার থেকে কিভাবে আসল এই সকল মেশিনগুলো কিনতে পারেন, যেন আপনাদের এই মেশিনগুলো ব্যবহার করে আপনারা স্মুথলি কাজগুলো করতে পারেন। তো আসুন তাহলে এখানে একটি মডেলে আপনারা যেটি আছে এটাতে 20 mm থেকে 63 mm পর্যন্ত আপনারা পাইপ ওয়েল্ডিং করতে পারবেন। পাইপের জয়েন্টিং যেটা পিভিসি পাইপ জয়েন্টিং করতে পারবেন। আর আরেকটির মধ্যে হচ্ছে 25 mm থেকে 110 mm পর্যন্ত পাইপের জয়েন্ট করা যাবে ওয়েল্ডিং করার মাধ্যমে। তো আসুন তাহলে আজকের আনবক্সিং শুরু করি। প্রথমে আমরা যে মডেলটি খুলছি সেটা হচ্ছে 20 mm থেকে 63 mm পর্যন্ত আপনারা এটি দিয়ে পাইপ জয়েন করতে পারবেন। একটি কালার বক্স এবং খুব ভালোভাবে প্রোটেক্টিভ করা মেশিনটি বক্সটিতে, এবং ভিতরে যেই বক্সটি আপনারা দেখতে পাচ্ছেন এটা পুরোপুরি একটি ব্রিককেস। এই ব্রিককেসটি শক্ত স্টিল দিয়ে তৈরি, এজন্য এটি খুব সুন্দরভাবেই প্যাকিং করা। আপনারা যদি দেখেন ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা পাবেন একটি হ্যান্ড গ্লাভস, একজোড়া হ্যান্ড গ্লাভস থাকতেছে, একটি ইউজার ম্যানুয়াল থাকতেছে, মেজারিং করার জন্য একটি আপনি মেজারিং টুলস পাবেন, যেটি আমরা যে ট্যাপ মেজারিং ট্যাপ বলে থাকি, মেজারিং টুলস পাবেন। সাথে এখানে একটি অ্যালেন কি আছে। আপনি যখন এই পাইপ জয়েন্টিংয়ে যে এমএম এর যে ইয়েগুলো লাগাবেন মেশিনের সাথে, যেন এটাকে টাইট করতে পারেন, এই জন্য একটি অ্যালেন কি থাকে। এটি হচ্ছে আপনারা জানেন যে পাইপ কাটার জন্য একটি পাইপ কাটার ইকুইপমেন্ট এখানে আছে। এটিও 42 mm পর্যন্ত পাইপটাকে কাটা যাবে। সাথে সাথে এখানে হচ্ছে সেই মেশিনটি, আপনি দেখুন এই মেশিনটি আমরা আরও একটি আছে অ্যাক্সেসরিজ। এখানে আপনারা পাবেন একটি লেভেলার মেশিনও আছে। তো দেখা যাচ্ছে অনেকগুলোই আলাদা অ্যাক্সেসরিজ সাথে থাকছে। এখানে আছে এই হচ্ছে আমাদের মেশিনটি, A1 ব্র্যান্ডের পাইপ ওয়েল্ডিং এর, যেটা পিভিসি পাইপ ওয়েল্ডিং এর মেশিন। এটার মধ্যে আপনারা পাওয়ার পাচ্ছেন 2000 ওয়াট পর্যন্ত এবং ভোল্টেজ তো 220 ভোল্টেরই আমাদের মেশিন। এটার মধ্যে আপনি 20 mm থেকে 63 mm পর্যন্ত যে পাইপ আছে এগুলোকে জয়েন করতে পারবেন পাইপ ওয়েল্ডিং এর মাধ্যমে। এটি হচ্ছে স্ট্যান্ডটি, এটাকে আপনি যেভাবে এটাকে স্ট্যান্ডে রাখার জন্য এখানে একটা স্ট্যান্ড আছে। হচ্ছে স্ট্যান্ড, সরিয়ে দিই, এইটা হচ্ছে স্ট্যান্ড। এবং এখানে বিভিন্ন সাইজের আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন সাইজের যে ডাইসগুলো দেওয়া আছে। দেখুন এখানে আপনার 20 mm থেকে শুরু করে 20, 25, 32, 40, 50 এবং 63 এই সবগুলো mm এর আলাদা আলাদাভাবে ডাইসগুলো দেওয়া আছে। আপনি এখানে ডাইসগুলো ফিট করার মাধ্যমে আপনি ওয়েল্ডিংটা করতে পারবেন। এখানে ওয়েল্ডিং এর জন্য আপনি দেখেন রেগুলেটর আছে। আপনি এটাতে 50 ডিগ্রি থেকে প্রায় 300 ডিগ্রি পর্যন্ত এটাকে হিট করতে পারবেন। এবং এটাতে কি হয়, আপনি প্রতি প্রায় 3 থেকে 5 সেকেন্ডের মধ্যে এটি হিট হয়ে যায় এবং আপনি খুব সহজে ওয়েল্ডিংটা করতে পারেন। এবং হিটটাই মূল ইস্যু হয়ে থাকে, যে আপনি যদি পাইপ ওয়েল্ডিং ক্ষেত্রে হিটটা যদি অ্যাপ্রোপ্রিয়েট থাকে তাহলে আপনার ওয়েল্ডিংটা খুব সুন্দর হয়, যেহেতু জয়েন্টিং এর এবং এটাকে মোল্ডিং এর একটা ব্যাপার আছে। তো 300 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনি এটাকে ওই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এটা হিটটা হয়ে থাকে। আপনার যত সাইজটা বাড়বে, যেমন 20 mm, 25 mm, 30 mm, 40 mm, যত সাইজ বাড়বে সাথে সাথে আপনি হিটটাও বাড়ালে খুব তাড়াতাড়ি আপনি এটাকে জয়েন্টটা করতে পারবেন। তো এই ছিল একটা মডেলের ভিতরে আমরা এই পুরো সেটটি পেয়ে থাকবো একটি মডেলের মধ্যে, সাথেই অ্যাক্সেসরিজগুলো তো আছে। এবার আমরা আরেকটি মডেল দেখব, যে মডেলটিতে আমরা পেয়ে থাকবো আপনার
20 mm থেকে এটাতে শুরু হবে 25 mm থেকে, এটাতে 25 mm থেকে শুরু হয় 110 mm পর্যন্ত আপনি এটাতে পাইপ জয়েন্টের কাজটা করতে পারবেন। পিভিসি পাইপ ওয়েল্ডিং মেশিন। এটাও একই রকম খুব সুন্দর বক্স করা। আপনার ভিতরের যে ব্রিক কেসটা আছে এটা খুবই মজবুত এবং সুন্দর একটা ব্রিক কেস। দেখুন খুবই মজবুত ব্রিক কেস করা থাকে। আলাদা ক্ষেত্র বিশেষে ওটা খুবই সুন্দর। এই হচ্ছে সেই ব্রিক কেসটি। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক ওইটার মতো একইভাবে এটার মধ্যে একটি হ্যান্ড গ্লাভস থাকতেছে। একটি হ্যান্ড গ্লাভস পাবেন আপনি, একটা ইউজার ম্যানুয়াল আছে, হ্যান্ড গ্লাভস আছে, এখানেও একটা হ্যান্ড গ্লাভস। আর আপনার পাইপটা কাটার জন্য আপনি এখানে একটা পাইপ কাটার মেশিন পাবেন। তারপরে এখানে লেভেলার আছে, আপনি যে একইভাবে এটার সাথেও একটি লেভেলার পাবেন, লেভেলার মেশিন। তারপরে এই যে মেজারিং ট্যাপ আছে, মেজারিং ট্যাপ আপনি 3 মিটার পর্যন্ত মেজারিং ট্যাপ একটি পাবেন এটার সাথে। এবং সাথে অন্যান্য যে মেশিনটা আছে এই মেশিনটাতে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেশিন, যেটার মধ্যে আপনি 25 mm থেকে 110 mm পর্যন্ত পাইপের যেই ওয়েল্ডিংটা আছে এই পাইপ ওয়েল্ডিংটা করতে পারবেন 25 mm থেকে 110 mm পর্যন্ত। এবং এটা 220 ভোল্টের একটি মেশিন, 220 ভোল্টের। এটার মধ্যেও আপনি রেগুলেটর যেটা আছে এটাতে আপনি 50 থেকে 300 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এটাকে হিট জেনারেট করতে পারবেন। এবং এই 300 ডিগ্রি পর্যন্ত প্রপার হিট জেনারেট হওয়ার কারণে আপনার ওয়েল্ডিংটা খুব সহজভাবে করা যায়। আমরা এর আগেরটাতে দেখেছি এটা সোজা টাইপের, এটা একটু চাকতির মতো মেশিনটা, কারণ যেহেতু ডাইসগুলো বড় এটা একটু চাকতির মতো আছে। আর আমরা আগে যেটা দেখেছিলাম ওটা ছিল একটু লম্বা টাইপের। আপনি দেখেন এই লম্বা টাইপের, যেহেতু এটা হচ্ছে আপনার 20 mm থেকে 63 mm পর্যন্ত, 63 mm পর্যন্ত। আর এইটা হচ্ছে 25 mm থেকে 110 mm পর্যন্ত। তো 25 mm থেকে 110 mm পর্যন্ত আপনি ওয়েল্ডিং করার জন্য এটাকে ব্যবহার করবেন। এটা এখানে স্ট্যান্ড আছে, আমরা যদি এটাকে স্ট্যান্ডে রাখি, এবং এখানে যে ডাইসগুলো দেওয়া আছে 20 mm থেকে 25 mm থেকে 110 mm পর্যন্ত করার জন্য যে ডাইসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবগুলো ডাইসই আছে। এখানে 110 mm এর ডাইস আছে, 90 mm এর ডাইস আছে, 75 mm এর ডাইস আছে। তো বিভিন্ন ধরনের ডাইসগুলো এখানে দেওয়া আছে, যেহেতু আপনি এটাকে কাজগুলোকে সহজভাবে করতে পারেন। এবং খুবই ভালো প্যাকেজিং হওয়ার কারণে এবং খুবই মজবুত প্যাকেজিং হওয়ার কারণে আপনি অনেক দিন যাবত এটিকে কোনো ধরনের প্রবলেম ছাড়াই ব্যবহার করতে পারেন। তো এই ছিল আজকের আমাদের দুটি মেশিনের ভিডিও, যে দুটো মেশিনেরই একই কাজ, পাইপের ওয়েল্ডিং করা, পিভিসি পাইপের ওয়েল্ডিং করা। বাট একটা হচ্ছে 20 mm থেকে 63 mm পর্যন্ত, আর একটা হচ্ছে 25 mm থেকে 110 mm পর্যন্ত আপনি এটাতে ওয়েল্ডিং করতে পারবেন, পিভিসি পাইপের ওয়েল্ডিং বা জয়েন্টিং করতে পারবেন। তো আমাদের এই সকল ভিডিওগুলো আমরা প্রতিনিয়ত আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব চ্যানেলে আপলোড করছি। আপনারা আমাদের এই চ্যানেলগুলোতে চোখ রাখুন, তাহলে এই সকল ভিডিও দেখার মাধ্যমে উপকৃত হবেন। এবং স্ক্রিনে আপনারা আমাদের হটলাইন নাম্বারটি দেখতে পাচ্ছেন। আমাদের হটলাইন নাম্বারে আপনারা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে যে কোনো ধরনের সার্ভিস দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত আছি। আপনার যে কোনো প্রশ্ন থাকতে পারে, আপনাদের কিছু জানার থাকতে পারে, কিভাবে ডেলিভারির ব্যাপারগুলো থাকবে, অনেক কিছুই ব্যাপার থাকতে পারে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সর্বাত্মক সহযোগিতা করবো আপনাদেরকে। তো আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম।